তো কলকাতা আন্তর্জাতিক বইমেলার ধুলো বালি মেখে ফিরেছেন এবং অতীব গর্বের বিষয় যে ওনার একটি কাব্যগ্রন্থ প্রথম সংস্করণ শেষ হয়ে গেছে। আমরা এখন অসীমের কাছে একটি কবিতা শুনে নেব। আমার ভাষায় একটা কবিতা অপেক্ষা পড়ে শোনাচ্ছি। তুমি আসবে বলে মেঘের ছায় নেমে আসে তপ্ত দুপুর গড়িয়ে। আমি বাড়ি থেকে বেরিয়ে রাস্তার মোড়ে দাঁড়াই দুটো শালিকের সাথে। অপেক্ষার ছায়াটা ছোট থেকে দীর্ঘ হয়ে মিলিয়ে যায়। এক পশলা বৃষ্টি ভিজিয়ে দেয় মনের ভেতর ও বাইরেটা। জানতাম আসবে, তাই চায়ের দোকানে চা খেয়ে বলি, দাদা একবারে দেব। 2 কাপ চায়ের পর দিনের শেষ আলো মেখে তুমি আসো পরপুরুষের সাথে কাক ভেজা হয়ে। উপেক্ষার ভঙ্গিতে হেঁটে যাও কাঁটা পুকুরের গলিটায়। সাথের যুবা পুরুষটি এসে বলে, দাদা আগুনটা দেবেন? আগুন থেকে আগুন নিয়ে নিকোটিনের কুণ্ডলি পাকানো ধোঁয়ায় এক নিমেষে অদৃশ্য করে দেয় সে আমায়। উর্মিলা, দেবেশ ঠাকুর। আমযাত্রার আসরে যে সকল গুণীজন আইছেন আজ্ঞা, সকলকে পেন নাম মহাশয়। শ্বশুর বাসুরের নাম করতে নাই কিনা, তাই বলবো আমযাত্রা। আজ্ঞে আমার নাম হলো গিয়ে উর্মিলা। সে কি মশাই, এত জ্ঞান মানের মনীষী শোনেন নাই আমার নাম? আমার নাম উর্মিলে। বাপ জনকরাজ, বড় বোন সীতা, স্বামী হলো গিয়ে লক্ষণ। হ্যাঁ দেখো, ফুকলেছিলুম আর কি। ফক্কন মশাই, ফক্কন। আমচন্দ্রের 9 ভাই। তেনার একটা বউ ছিল, তা শোনেন নাই? হ্যাঁ মা গো, ঘর বানিয়ে 7 মহলা, ধানের পাটায় দৌড় জানালা। হাই গো, হ্যাঁ আমি জনকের একটু বিটি বটি গো। রামচন্দ্র ভাঙলেন হরধনু, পেলেন আমার দিদিকে। আর আমি আজকাল শাড়ির সঙ্গে যেমন গামছা ফিরি, তেনার ভাই পেলেন আমাকে। যাবো কোথাকে মা জাননি, টাকের ওপর সাধের বেনি। তা বলে এত হেনস্থা করার কিছু নাই। হ্যাঁ কিছু নাই। আমিও কিন্তু জানো কি, আমিও রাজার বিটি বটি, রাজার ঘরের বউ। আমারও বেনারসি ঝালে 2-4 ভরি সোনা পড়বে ঝরে। আর শীতে আছে সাল 2 সালা, গরমকালে মতি চামড়ের হাওয়া। সুখ কাকে বলে জানো তোমরা? না জানো তো দেখে যাও, দেখে যাও। এসো অযোধ্যা, এসো দেখে যাও উর্মিলাকে। স্বামী গেছে বনবাসে দাদার তল পেটা হইয়ে। যা গেছে সঙ্গে সঙ্গ গিরিবাটি মাইখা গায়ে। 14 বছর। 14, 12 মাসে বছর, 30 দিনে মাস। আজ কত মাস যেন হইল। ওই যে আমার হিসাব লেখা আছে দেয়ালের গায়ে কাঠ কয়লায়। বসন্তকালে অশোকে পলাশে যখন দক্ষিণ হাওয়া কাঁপন লাগে, সে একদিন বর্ষাকালে নাগ কেশরের বনে কদমকে আর ঝাড়ে নাগ নাগিনী শঙ্খ লাগা। সে একদিন আমার জৈবন থেকে কোষে কোষে পড়ে পালকের মতো সময়, সময়ের মতো রোদ্দুর, রোদ্দুরের মতো খেয়ালি কামনা। শূন্য আকাশটাকে বুকে চেপে বলি, ও আমার শৈল, তুই আমার মতো একা। এত বড় তবু এত অসহায়। এই মা গো, কাঁদবো কেন? আমি না রাজকন্যা, রাজার ঘরের বউ। স্বামী গেছে বনবাসে, কত বড় প্রাণ হলো। স্বামী তো স্বামী, একেই বলে স্বামী। এত আলো সোনা মণি মানিকের সামনে দাঁড়িয়ে মনে হয় আমি হলাম রাজ রাজেশ্বরী। 7 মহলের ছাদে উঠে আকাশটাকে বলি, বলো
ও আকাশ সই, আমার কত সুখ দেখ। আকাশকে দেখিয়ে আমি হা হা করে হাসি। 14 বছর ধরে সুখে যাক না সময়ের পালক, কোথায় যাক না আমার লসটা খিদা। আমি এখন স্যাকরা মশাই বঠি, মনের নরম সোনাকে শুধু পুড়িয়েই চলেছি। মন পুড়ছে, মন পুড়ছে, পুড়তে পুড়তে খাঁটি, পুড়তে পুড়তেই নিখাত সোনা। হায় রে, এত পুড়েও বাল্মীকির মন পেলাম নাই, এত পুড়েও বাল্মীকির মন পেলাম নাই। কবিতার নাম হচ্ছে প্রেম। যখন ওই ঝড় এসেছে তোমার হাতটা অজান্তেই ধরেছি। তুফান তাণ্ডবেও ভয় পাইনি, তোমার চোখে যে নিয়েছি প্রশ্বাস। আলু থালু এলোমেলো সব কিছুর মাঝে আগলে রেখেছি যতটুকু শুদ্ধ, পবিত্র, সুন্দর। বারোয়ারি বিকিকিনির বাজারে তা দুষ্প্রাপ্য, তুমি জানো। তোমার সন্ধান পেলে ছিঁড়ে খাবে কোকিল রূপী শকুনের দল, সম্পর্কের হবে ধর্ষণ। তাই তোমার কথা কাউকে বলিনি, নিজেকেও না। পাছে বাচাল মন প্রাপ্তিযোগের উল্লাসে কোনো দুর্বল মুহূর্তে কখন কি বলে বসে। আজ বুঝেছি তুমি সত্য, তুমি সম্পূর্ণ, বহমান জীবনের প্রতিচ্ছবি। কোনো কথা বলনি, তবু অনর্গল দিয়ে গেছো কত সাহসী কবিতার লাইন আর কত চেনা অচেনা গানের সুর। আগুন জ্বলেছে কামনার, কিন্তু পড়েনি বিচার বুদ্ধি। আগুন জ্বলেছে কামনার, কিন্তু পড়েনি বিচার বুদ্ধি। সমাজের শাসন মেনে সামাজিক নিয়মের চোখ রাঙানির নাগাল পেরিয়ে সে এক নিত্য রোজের কথা লাভ। তোমার নাম দিয়েছি প্রেম, অদৃশ্য আলিঙ্গনে বেঁধেছ, ধরা দিতে চাও না, ঠিক আছে, কারোকে দেব না পরিচয়। তোমাকে বুঝেছি প্রেম, এই অনেক।